কি হলো রে ভাই গাড়ির? কি হলো? ধাক্কা দিতে হবে নাকি? মেন হচ্ছে আশিকের যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তার জন্য এই ভাইজারটা কেনা হলো। ভাই বহুত বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, দেখলাম ভাইয়ের গাড়িটা। তো ভাইকে একটু খারাপ দেখছো শুনছো, মন মেজাজ খারাপ, এখানটা ব্যথা করছে, খুব ব্যথা করছে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং টু ইউ অল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাইডারবয় সঞ্জয়। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের কোনো মর্নিং রাইড না, আজকের একটু বেরিয়েছি দরকারের জন্য। আমার একজন ভাই আছে, ভাইয়ের খুব হেল্প দরকার। ভাই একটা প্রবলেমে পুরো ফেঁসে গেছে, তো ভাইয়ের হেল্প করতে যাচ্ছি আজকের একটু। তো আজকে এই শহরের ব্যস্ততম রাস্তার মধ্যে দিয়েই যাচ্ছি। প্রবলেমটা হয়েছে কি, তোমরা আশিককে হয়তো সবাই চেনো। তো আশিক কালকে সানডে রাইডে বেরিয়েছিল, তো কালকের ওর বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খুব বাজেভাবেই অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেইটাই আজকের আমি যাচ্ছি একটু ওয়েলিংটনে। তো ভাই আমাকে ফোন করেছিল যে এই ব্যাপার, ছবিও পাঠিয়েছিল। তো ওর জন্য কয়েকটা পার্টস কিনতে যেতে হবে, ওয়েলিংটন থেকে যাচ্ছে। তো আমি এখন তো অলমোস্ট চলে এসেছি এখন ওয়েলিংটনের দিকে। তো অলরেডি গাইস চলে এসেছি এখন, মানে চলে এসে পারচেজও করা হয়ে গেল এই দাদার দোকান থেকে। আশিক মেন হচ্ছে আশিকের যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তার জন্য এই ভাইজারটা কেনা হলো, আর এই দাদার দোকান দিয়ে কিনলাম। আর এই ডবল বাবল মানে এই সিঙ্গেল বাবল ভাইজার, আর হচ্ছে আরেকটা জিনিস পারচেস করেছি যেটা হচ্ছে এই উইংলেটটা। তো উইংলেটটা দেখানো যাবে? হ্যাঁ, খোলা যাচ্ছে। না, এটা লক করা রয়েছে। তো এই উইংলেটটা কিনেছি আর এই ভাইজারটা কিনেছি। তো এখন যাব ডানকুনিতে আশিকের সাথে, আশিককে এগুলো দিতে যাব। তো আশিক রয়েছে সার্ভিস সেন্টারে, আশিকের সাথে কথা হলো। তো বললো ভাই আমি সার্ভিস সেন্টারে রয়েছি। তো এখন সোজা যাব ডানকুনি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো অলরেডি গাইস এখন ওয়েলিংটন থেকে বেরাচ্ছি আমি, আর অনেকটা রাস্তা এখন কভার করতে হবে। তো ডানকুনি যাব। তো ডানকুনিতে গিয়ে আশিক বললো আমাকে লোকেশান পাঠিয়ে দেবে। তো লোকেশানে যাব, ও রয়েছে সার্ভিস সেন্টারেই এখন প্রপার রয়েছে। তো ওকে বললাম যে ঠিক আছে, ও আমাকে লোকেশানটা পাঠিয়ে দেবে বললো, আর রাস্তাটাও বলে দিল যে কীভাবে কি আসবে কি না আসবে। তো সেইভাবেই চলে যাবো একদম, গিয়ে ওকে এটা দিয়েই বেরিয়ে আসতে হবে, কারণ আমার একটু বাড়িতে কাজ রয়েছে আজকের, একটু প্রবলেমে ফেসে রয়েছি। তাও একটু সকাল সকাল উঠে একটু বেরিয়ে পড়লাম। আর এখানে এসে যে প্রবলেমটা ফার্স্টে ফেস করছিলাম, যেটা হচ্ছে সব দোকানপাট এসে দেখি সব দোকানপাট বন্ধ। তো আস্তে আস্তে সব খুললো। তো খোলার পর যে দাদার সাথে কথা বলে গেছিলাম, আগে আমি একদিন এসেছিলাম ওয়েলিংটনে, তো একটা দাদার সাথে কথা বলে গেছিলাম। তো সে বললো তার দোকানেই শুধু এটা অ্যাভেলেবেল রয়েছে। তো আমি ওয়েট করলাম, ওয়েট করে পুরো ব্যাপারটা দাদাকে খুলে বললাম যে দাদা এই ব্যাপার। তো দাদা জিনিসগুলো বার করে দিল, আর তো এগুলো পারচেস করলাম। তো পারচেস করে এখন যাচ্ছি আশিকের কাছে। চলো এখানে যাক, যেতে যেতে অনেকটা রাস্তা আরও তোমাদের সাথে কথা বলবো। মর্নিং রাইডের দৃশ্যটা আর এখনকার দৃশ্যটা তো টোটালি আলাদা পুরো একদম, কারণ এখন তো পুরো সূর্য একদম উঠে গেছে। আর এখন বাজে প্রায় 11:30, মানে প্রায় 12টা বাজতে যায় বোধ হয়। তো এখন হুগলি সেতুর দৃশ্যটা ঠিক এরকম। এই ইডিয়েট ড্রাইভারগুলোর জন্য আমাদের প্রবলেম হয়, একদম বাসে চেপে যাচ্ছে, দেখো একটুও জায়গা ছাড়ছে না। আরে অ্যাটলিস্ট ভাই বাইকের জন্য তো জায়গাটা ছেড়ে দে। দিল আমরা বেঁচে গেছি। এই ইডিয়েট সব একদম। চলে এসছি এখন ডানকুনি মোড়ে, মানে এখান থেকে চলে যাবো বাঁদিকে, আর সোজা চলে যাচ্ছে এদিকে রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে ডানকুনি টোলের দিকে। আর আমি বাঁদিকে চলে আসলাম, এটা ডানকুনি স্টেশনের রাস্তা। তো এটা দিয়ে এখন সোজা যাব। তো আশিক বলেছিল প্রায় 5-6 কিলোমিটার মতন যেতে হবে এটা দিয়ে। তো তারপরে সার্ভিস সেন্টার পড়বে। তো এই রাস্তা দিয়ে চলো আরও সোজা যাওয়া যাক। অনেকটা রাস্তা এসে গেলাম সার্ভিস সেন্টার। এখানে একটা সার্ভিস সেন্টার, এই আমার একটা লোগো দেখা যাচ্ছে এখানে। তো আশা করি তো ওটা ভাই ওটা দাঁড়িয়ে রয়েছে। এই তো ভাই, হ্যাঁ না একদম
বুম। কি খবর? খবর এই ঘুম ভাঙলো আর আসলাম। চলছে চলছে। হ্যাঁ সব কেমন আছো? ভালো তো? একদম পুরো বিন্দাস। বিন্দাস। আর সব থেকে বড় জিনিস, বিশাল বড় প্রবলেম হয়ে গেছে। ভাই অনেক দূর থেকে হেল্প করতে এসছে, কলকাতা থেকে প্রায় ডানকুনি। 1 কিলোমিটারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। কত কিলোমিটার হবে? 39 ঠিক শো করছে না বোধহয়, 39। 39 মানে আমার বাড়ি থেকে এত অব্দি আশিকের সার্ভিস সেন্টার, মানে ইয়ামা সার্ভিস সেন্টার অব্দি 39 কিলোমিটার, মানে অলমোস্ট ধরে না 40 ধরে না গো। 40 কিলোমিটার এসছে ভাই আমার জন্য এটাকে নিয়ে। দাঁড়াও একবার ব্যাগটা বার করে দিই ভাই। মানে থ্যাঙ্কস লট বলতে পারি। তো তোমাদের দেখাবো নিশ্চয়ই। আর সব থেকে বড় জিনিস, ভাইকে লাইক শেয়ার কমেন্ট করে দাও। যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা ভাইকে ভালোবাসে কি একদম। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে। কি হলো রে ভাই গাড়ির? কি হলো, ধাক্কা দিতে হবে নাকি? কি এ হাওয়া টেনেছে নাকি? এমনি বন্ধ হয়ে গেছে গাড়ি, দাঁড়াও একটু ঠেলে দিই তাহলে। এটা ঠেলতে হবে, ভালো মতন ঠেলতে হবে কিন্তু। হয়েছে, স্টার্ট হয়েছে, ঠিক আছে যাও। আচ্ছা ঠিক আছে যাও। তো দাদার, আমি এখান থেকে বাইক নিয়ে বেরোচ্ছিলাম, তো দাদা দেখলাম গাড়ি বন্ধ হয়ে গেছে এখানে মধ্যিখানে। তো এখনো সার্ভিস সেন্টারের বাইরেই রয়েছিলাম। তো আমি জাস্ট গাড়ি স্টার্ট দিচ্ছিলাম, দেখলাম দাদার এখানে গাড়ি বন্ধ হয়ে গেছে, সেই জন্য গাড়ি একটু ঠেলে দিলাম, ঠেলে গাড়িটা ঠেলে একটু স্টার্ট করে দিলাম। আর আমাদের এখানে আশিক ভাই দাঁড়িয়ে রয়েছে। যাও সাবধান মতন। তো চলো। ইয়ামা শোরুম থেকে আমি এখন বেরাচ্ছি, এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর ভাই রয়েছে আমার পাশে, তো ভাইকে পার্সগুলো দিয়ে দিয়েছি। ভাইয়ের ভেতরে গিয়ে দেখলাম ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তো এই জন্য ভিডিও বানাইনি। আর যা দেখলাম গাড়ির কাজ ভালোই হচ্ছে একদম। যা দেখলাম ভাই বহুত ভারীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, দেখলাম ভাইয়ের গাড়িটা। তো ভাইকে একটু খারাপ দেখছো শুনছো, মন বিরাট খারাপ, এখানটা ব্যথা করছে, খুব ব্যথা করছে। তো এই ব্যথাটা সারানোর জন্য তোমাদের সাপোর্টটা খুব দরকার, আমাকেও দরকার আর এই ভাইকেও দরকার। প্লিজ সাপোর্ট করে দিও তোমরা ভাইকে একটু প্লিজ। আমার যারা মানে আমার যারা ভিউয়ার্স আছে তারা ভাইকে একটু প্লিজ দেখো, ভাইকে একটু সাপোর্ট করো। ভাইয়ের ভিডিও তোমরা দেখলে অন্তত একটুখানি, আমি এইটুকুনি কনফিডেন্টলি বলতে পারি, ভাইয়ের ভিডিও দেখলে তোমাদের অবভিয়াসলি ভালো লাগবেই। প্লিজ সাপোর্ট করো, ভাইকে একটু দেখো প্লিজ। আর আমার এখন বেরোনোর সময় হয়ে গেছে, যাবো এখন বাড়ির দিকে, কিছু কাজ রয়েছে। তো যেমনটা আমি বলেছিলাম যে ভাইয়ের সাথে আসবো এখানে, পার্সগুলো দিয়ে তারপরে বাড়ি চলে যাবো, কারণ বাড়িতে কিছু কাজ রয়েছে। তো চলো সোজা মোটো ব্লগিং সেট আপে তোমার সাথে কথা বলে তারপরে একেবারে বাড়ি চলে যাবো। তো চলো ভাই, যাক। আর আশিক ভাই এই দেখো তোমাদের খোকা বাবুর জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছি, তাড়াতাড়ি 1Kটা কমপ্লিট করে দাও। আর আমার চ্যানেলের নাম নিচে চলে আসছে, চলো। আর ভাইয়ের চ্যানেলের নাম আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা ভাইয়ের চ্যানেলটা অবশ্যই ভিজিট করে দেখো ভাই প্লিজ। এই দেখো এইগুলো ভাই এনে দিয়েছে, ক্রেডিটটা ভাইকেই যায়, তবে এটা আসবে তোমাদের খোকা বাবুর জন্য খুবই তাড়াতাড়ি। আর ভাইয়ের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কিন্তু ওয়াচ করো। টাটা, চলো ভাই আসছে তাহলে, বেরোনো যাক। উফ যা ভারী গাড়ি। ঠিক আছে টাটা ভাই, আসলাম। চলো চলো গাইস, টাটা। তো চলো গাইস, বেরিয়ে গেলাম ভাইয়ের সাথে সব কিছু কমপ্লিট করে। আর চলো যেতে যেতে রাস্তায় কথা বলছি। এবার এখন চলে এসেছি এই ডানকুনির মোড়ে। আর আজকে আশিক ভাইয়ের সাথে কথা বললাম, তো আশিক ভাই যে এত ভালো, মানে কি বলবো, মন থেকে সত্যি বলছি, আশিক ভাই আজ খুব ভালো লাগলো আজ ওর সাথে কথা বলে। অনেক পার্সোনাল কথা বলা, মানে এত পার্সোনাল কথা শেয়ার করা হলো। আর আজকে কথা বলে যে এত ভালো লাগলো, মানে তোমাদেরকে বলে বেরোতে পারবো না। যদি তোমরা সাথে থাকতে হয়তো ঠিক বুঝতে পারতে যে এত ভালো লাগলো। অন্যরকম ভাই, আশিক অন্যরকম ছেলে, মন থেকে খুব ভালো ছেলে একদম। তো এদিকে যাবো কলকাতার দিকে এখন, তো চলো এখানে যাও আরো। We'll be driving down the state, yeah. Looking around for the next crowd, yeah. Going our own way, trying to find a new route, yeah. We'll be going in circles, trying to find a way,
older.